গুড মর্নিং সবাইকে। তো ঘুম থেকে উঠে দেখি যে দিদি পিঠে বানাচ্ছে, আর ভাবলাম বানাচ্ছে যখন তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। তো এখানে প্রথমে একটা পাত্রে পরিমাণ মতো চালের গুঁড়ো, ময়দা, সুজি, লবণ, চিনি আর গরম জল অ্যাড করে নিয়েছে। তো পরিমাণটা ঠিক আমি বলতে পারবো না, কারণ আমি জানি না। দেন ওটাকে মিক্সড করে নিয়ে ওখানে অ্যাড করেছে গুড়, একদম খাঁটি গুড়। দেন সব শেষে অ্যাড করেছে মৌরি। তারপর সব কিছু ভালোভাবে মিক্সড করে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেন একটা কড়াইতে পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দিতে হবে গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেলে 1 চামচ ব্যাটার দিয়ে ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিতে হবে যতক্ষণ না লাল লাল হয়ে যাচ্ছে। তো যখন লাল লাল হয়ে যাবে পিঠেটা, তারপরে ওটাকে তুলে নিতে হবে। আর এই পিঠেটাকে আমাদের এখানে পাকান পিঠে বলে। তোমাদের ওখানে কি বলে প্লিজ কমেন্টে জানিও। দেখো কি সুন্দর সব পিঠে তৈরি হয়ে গেছে। তো এবার খাওয়ার পালা। তো পিঠেটা খেতে আমার খুবই ভালো লেগেছে। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে প্লিজ জানিও। দেখা হচ্ছে নেক্সট